আসসালামু আলাইকুম। টিয়ার ঢাকা ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে নতুন একটি যাত্রা শুরু করতে যাচ্ছি। আমি এই মুহূর্তে আছি ইংল্যান্ডের পোর্টসমাউথ ইন্টারন্যাশনাল পোর্টে, যেটা পোর্টসমাউথে পড়েছে। আমি এখন আছি ব্রিটানি ফেরিজের সামনে। এখন আমরা অলরেডি চেক ইন করে ফেলেছি। আমরা এখন বোর্ডিং ক্লিয়ারেন্সে চলে যাচ্ছি। তো আমরা এখন আছি, চেক ইনটাকে শেষ করবো, অর্থাৎ আমাদের বোর্ডিং পাস দিয়েছে। আমরা বোর্ডিং পাস নিয়ে এখন চেক ইন হবে আমাদের। আমরা এখন আছি র্যাম্প বাসে করে আমরা যাচ্ছি এখন আমাদের গন্তব্য ব্রিটানি ফেরি। আমরা অলরেডি ব্রিটানি ফেরির প্রবেশ ধারেই আছি। এটাই হচ্ছে ব্রিটানি ফেরি। ইউ ওয়ান্ট টু টেক ওকে, দ্যাটস ফাইন। এটি হচ্ছে ব্রিটানি ফেরি। আমরা এই ফেরি দিয়ে কোনো একটি দিয়ে আমরা এখন চলে যাব। সো এই হচ্ছে আমাদের যাত্রার অগ্রভাগ। এখান থেকে আমরা যাত্রা শুরু হবে। এটা দেখতে দেখতে ছোটো মনে হচ্ছে, এটা 14-15 ডলার কম হবে না। সো দেখি থাকুন। এটা হচ্ছে ব্রিটানি ফেরিতে ওঠার একটা স্টেয়ার্স। যদিও আমি পূর্বে ব্রিটানি ফেরিতে বহুবার উঠেছি জব পারপাসে। আমি এই মাস এবং লাস্ট মাসে কয়েকবারই ওঠা হয়েছে, তবে কখনো যাত্রী হিসেবে নয়। তো আমরা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। সমস্যা কি এর মধ্যে? ফেরতে উঠে যাবো। দিস ওয়াইম্যান? No, this boarding card. Yes, this is Brittany Ferry. আমরা অলরেডি ফেরিতে ঢুকে গিয়েছি। আমরা জানি না কোথায় যেতে হবে। May I know the places where the seating area? Yeah, you have your numbers. That should be deck 7, right? Yeah, it's on this floor and the front over there, lounge number 4. Okay, lounge number 4, right? If you want to leave things you don't need, you have a luggage room which is locked during the crossing. As you wish. Okay, we can keep with ourselves because the small stuff. Okay, as you wish. Okay, if you need, then come back here. Merci. Okay, thank you. ব্রিটানি ফেরিতে ওঠার পর আপনারা কখনোই ভাবতে পারবেন না যে আপনারা কি ফেরিতে আছেন নাকি কোনো কমপ্লেক্সের মধ্যে আছেন। এটা কমপ্লিটলি একটা বিশাল কমপ্লেক্সের চাইতেও বড়। তো চাইলে আসলে এই ফেরি থেকে বের হওয়ার জন্য মাঝে মাঝে গাইডলাইনের প্রয়োজন হয়, বা সাইনগুলো দেখেও মাঝে মাঝে এক্সিট ওয়েটা বের করা যায় না, কারণ এটা হিউজ। আমরা এখন একটা ফেরিতে আছি। আমার মনে আছে আমি যখন টাইটানিক মুভিটা দেখেছিলাম তখন ভাবতাম যে এত লাক্সারিয়াস কোনো জাহাজ কীভাবে হয়, এত বড় জাহাজ কীভাবে হয়। আসলে টাইটানিকের চাইতো 3 গুণ 4 গুণ বড় হচ্ছে এক একটা ক্রুজ শিপ, মডার্ন ক্রুজ শিপ। তো আমরা আশা করি আজকের জার্নিটা আমাদের জন্য খুবই স্মুথ হবে, ভালো হবে। বিকজ এটা কি 4? Is it 4, man? It's 3? We're looking for 4, right? That it's 2 maybe. I think this is a 4. The last one is 4 maybe. You're looking for 4? Yes. We too looking for 4, but আমাদের ডেক 7 অর্থাৎ 7ম তলার 4 নম্বর লাউঞ্জ কেবিনটা হচ্ছে আমাদের। এখানে যদিও আরও আমরা পুরোটা আমরা বুক করি নাই, আমরা 4জন 4টার ওনার নট পার্শিয়াল ওনার আজকের জন্য শুধু আমরা এটা ব্যবহার করতে পারবো। এই পুরোটাই হচ্ছে আমাদের জন্য। কি কি আছে আমরা একটু দেখি। এখানে চার্জিং পয়েন্ট আছে, আমরা চাইলেই আমাদের ফোন চার্জ করতে পারি, ল্যাপটপ চার্জিং পয়েন্ট। এখানে আছে হচ্ছে একটি বিশাল স্ক্রিন। এটা আসলে যদি আমরা কোথায় বলতে চাই, এটা কাইন্ড অফ থিয়েটার। একটা থিয়েটারে ভালো মুভি দেখতে গেলে যেমন আপনারা যে সার্কামস্টেন্স বা এনভায়রনমেন্ট আপনাদের ডিজার্ভ করেন, সেরকম একটা এনভায়রনমেন্ট আমরা এখানে পেয়েছি। সো এটা কাইন্ড অফ একটা মুভি থিয়েটার, ব্লকবাস্টারও বলতে পারেন। সো আমরা এখানে টোটাল 5 জন আছি, আমার মনে হয় এই আমাদের যাত্রী। তো
আশা করি আমাদের জার্নিটা খুব স্মুথ এবং ভালো হবে। আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা খুব স্মুথলি জার্নিটাকে শেষ করতে পারি, ফ্রান্স যেতে পারি। আমরা ব্রিটানি ফেরিতে মাত্র উঠলাম এবং আমরা আমাদের যে নির্ধারিত ডেক রয়েছে সেই ডেকের সিট নাম্বার পেয়েছি এবং আমাদের স্টাফ, প্রয়োজনীয় স্টাফ আমরা সেখানে রেখেছি। যেহেতু আমরা 4 জন একই সাথে জার্নি করছি, আমাদের চেক ইন একই সাথে হয়েছে, কারণ আমাদেরকে 4টি সিট একই সাথে দিয়েছে। এটা আমাদের জন্য একটা গুড থিং। তো আমি এখন বসে আছি ব্রিটানিতে খুবই চমৎকার একটা উইন্ডো ভিউ এবং গেস্ট রিল্যাক্সেশনের জন্য যে বসার যে লাউঞ্জের পাশে যে জায়গাগুলো থাকে, এখানে চাইলে হালকা স্ন্যাক্স বা বসে চা খাওয়া বা কফি খাওয়া, এই মোমেন্টগুলো ইজিলি পাস করা যাবে। তো আশা করি যেহেতু এটা ইউনাইটেড কিংডমের একটা জায়গা থেকে ডিরেক্টলি ফ্রান্সে একটা জার্নি হচ্ছে, অর্থাৎ একটা দেশ থেকে আরেকটা দেশ, ডেফিনেটলি এটা একটা লং জার্নি। সো এরকম একটা লং জার্নির জন্য ডেফিনেটলি একটা ভালো প্লেস খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। যেহেতু একটা উইন্ডো ভিউ, আমরা একই জায়গায় বসে না থেকে আমরা রাতের বেলা এখানে এসে বসে একটু গল্প, একটু সমুদ্রের যে বিশালতা বা সমুদ্রের যে গর্জন বা সমুদ্রের যে ঢেউ আমরা এখান থেকে দেখতে পারবো আশা করছি। তো আশা করছি আমাদের পুরো জার্নিটির সাথে আপনাদেরকে সাথে রেখে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাব এবং আমাদের জন্য দোয়া করবেন। বাই বাই ইংল্যান্ড। আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম নিয়ে আমাদের যাত্রা শুরু করছি। আমরা এখন পোর্টসমাউথ ইন্টারন্যাশনাল পোর্ট থেকে এই মুহূর্তে আমাদের ব্রিটানি ফেরি ক্রুজ শিপটি ফ্রান্সের উদ্দেশ্যে ছেড়ে চলে যাচ্ছে। আমরা আশাবাদী আমাদের খুবই একটি চমৎকার যাত্রা হতে যাচ্ছে। যদিও এটা সামুদ্রিক যাত্রাপথ, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন খুবই ভালোভাবে আমরা আমাদের ভ্রমণ শেষ করে চলে আসতে পারি। আমরা এখন জ্যাক 10-এর দিকে যাচ্ছি। আমরা টপ স্টেয়ার্সের যে ভিউটা আছে সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এবং একটা ওয়ে খোঁজার চেষ্টা করছিলাম যাতে করে আমরা টপ স্টেয়ার্সে অর্থাৎ লেভেল টপে আমরা আসতে পারি। এই হচ্ছে আমাদের স্পেনিকা টাওয়ার, পোর্টসমাউথের একটি সাইন, যেটা আমি আপনাদেরকে একটু আগেও বলেছি। আমরা আমাদের চমৎকার পোর্টসমাউথ ইংল্যান্ড ছেড়ে এখন ফ্রান্সের উদ্দেশ্যে রওনা দিয়েছি। হচ্ছে ব্রিটানি ক্রুজ শিপ, একটা মডার্ন ক্রুজ শিপ। এরই মাঝখানে আমরা আমাদের পোর্টসমাউথ সিটি অর্থাৎ সাউথ সি, আটলান্টিকের যে সাউথ সি রয়েছে সেটা আমরা ক্রস করে ফ্রান্স ক্যানের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আশা করছি আগামীকালের মধ্যে আমরা ফ্রান্স পৌঁছে যাব। বাচ্চাদের বিনোদন কেন্দ্র, এখানে বাচ্চাদের জন্য গেমিংয়ের ব্যবস্থা রয়েছে। খুবই চমৎকার চমৎকার গেমিং রাইডগুলো এখানে রয়েছে। যেসব গেস্ট বা প্যাসেঞ্জার এখানে আসছেন বাচ্চা সহকারে, তারা চাইলে খুবই চমৎকারভাবে এখানে গেমস খেলতে পারেন। এখানে একদম মিনি বাচ্চাদের জন্য
স্পেশালি আলাদা করে এখানে কিছু ওয়াইড গেমস রয়েছে। There was things I could do. এখন যে প্লেসটাতে আছি এটা সম্ভবত ডিউটি ফ্রি শপিং, এটা ক্রুজ শিপের মধ্যে রয়েছে। আমরা আসলে আপনাদেরকে দেখাই, এখানে রয়েছে ভ্যারাইটি রকমের কিছু টুপি, ক্যাপ, ব্রিটিশরা যেই ম্যান ক্যাপ, সাহেব ক্যাপ আমরা যাই বলে যেগুলো পরে থাকে, আমি আপনাদেরকে একটু পরে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে সেই ক্যাপ, আপনাদেরকে আমি পরে দেখানোর চেষ্টা করেছি। এখানে বিভিন্ন রকমের ক্যাপ রয়েছে, এগুলো খুবই ভালো। যদি প্রাইসের দিকে বলি, এটা ভেরি এক্সপেন্সিভ, 52 ইউরোস। যেহেতু আমরা ব্রিটানিক ক্রুজ শিপে উঠেছি, এটা ইউরোস বেসিস, সেটার দামটাকে ফিক্সড করা হয়েছে 52 ইউরোস, মিনস 6,000 টাকা, 6,500 টাকা। আর এইখানে কিছু অ্যান্টিক টাইপের কিছু রয়েছে, এমনির জন্য অ্যান্টিক গ্লাস। এখানে রয়েছে কিছু বাচ্চাদের খেলনা, চমৎকার চমৎকার খেলনা রয়েছে, যেমন এই যে একটা চমৎকার খেলনা, এটার প্রাইস ফিক্সড করা হয়েছে 10 ইউরোস, 10 টাকা, অর্থাৎ 1200 টাকার মতন এটা প্রাইস। আপনাকে বলতে হবে যেহেতু এটা জাহাজের মধ্যে, এর জন্য প্রাইসটা একটু কিছুটা বেশি, বাট জিনিসটা খুবই সুন্দর। অ্যান্ড দেন এটা হচ্ছে ব্রিটানিক ক্রুজ শিপের ডেক 7-এর একটা ওয়াশরুম। একটা ক্রুজ শিপ কত মডার্ন এবং বড় হলে একটা টয়লেট এত বড় হতে পারে। আসলে খুবই রোলিং হচ্ছে মনে হয় বাহিরে, জাস্টটা খুবই হেলছে তুলছে, একটু ভয়ও লাগছে। ভালো বসে দেখা যাক। ওরাও তাই বললো। এখন আমাদের ডিনার টাইম। আমরা খুবই চমৎকার একটি 5 স্টার রেটিং একটা রেস্টুরেন্টে, যদিও রেস্টুরেন্ট একদম সম্পূর্ণ ফাঁকা, আমরা খেতে বসছি। আমরা একদম আমাদের ক্রুজ শিপের অগ্রভাগে আছি এখন। বাইরে খুবই রোলিং হচ্ছে, জানি না কি হবে, সবাই খুব টেনশন করছে, কারো কারো মাথা ঘোরাচ্ছে, কারণ খুবই রোলিং আজকে। আটলান্টিক খুব রাগান্বিত অবস্থায় আছে। এরই মধ্যে আমাদের সামনের দিকে এগিয়ে চলা, ইনশাল্লাহ কালকে সকালটা আমরা ফ্রান্স গিয়ে দেখবো, প্যারিসে গিয়ে দেখবো।
তো আমাদের খাবার অলমোস্ট রেডি। আমরা বাসা থেকে কিছু হালাল ফুড, অর্থাৎ আমরা যেহেতু মুসলিম সেই হিসেবে আমাদের হালাল ফুডের দিকে সবসময় কনসেন্ট্রেট, এবং এটাই বাধ্যবাধকতা, আমরা তাই করেছি, বাসা থেকে রান্না করে নিয়ে আসছি। সো খাবার গরম করেছি, এনজয় করি, দেখি কী অবস্থা। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ রুটের যে ম্যাপটি। যদি আমি মেরিন সংশ্লিষ্ট কোনো কিছুই বুঝি না, বা কোন সাইনটি কী বোঝাচ্ছে আমি এখন সেটা সেভাবে, কারণ এটা ফ্রান্সিস ল্যাঙ্গুয়েজে লেখা আছে। আর বাহিরে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, যদিও এটা প্রচুর রোলিং হচ্ছে। গুড মর্নিং ফ্রান্স, আমরা ফ্রান্সের ক্যান ইন্টারন্যাশনাল পোর্টে চলে আসছি। এটা হচ্ছে সানরাইজিং একটা ভিউ। আমরা একটু উঠতে দেরি ফেলেছি, মেবি আমরা পোর্টের দিকে এখন আমরা পোর্টের দিকে এখন যাচ্ছি। আমি আপনাদের একটু ব্যাক ক্যামেরায় দেখানোর চেষ্টা করি। আমাদের জাহাজ আমাদের গন্তব্য ক্যান ফ্রান্সে অলরেডি ভিড়েছে। আমরা এখন আমাদের প্রয়োজনীয় যে স্টাফগুলো আমরা নিয়ে আসছি আমাদের লঞ্চ থেকে, আমরা সেগুলো নিতে যাচ্ছি। আমাদের ক্রুজ শিপ থেকে এই যে বড় বড় বাস, ডাবল ডেকার, তারপরে যে গাড়ি, মোটরসাইকেল সব কিছু বের হয়ে যাচ্ছে। এখানে বড় বড় লরিও আছে, কন্টেইনার লরি, এগুলো দিয়ে ইউরোপিয়ান যত প্রোডাক্ট এক দেশ থেকে আরেক দেশে আনা নেওয়া করা হয়। আমরা নাস্তা করতে একটু লেট করে ফেলেছিলাম, আমরা লাউঞ্জে ছিলাম। সো আমাদের জন্য আবার বিশেষভাবে গাড়ি পাঠানো হয়েছে। অনলি আমরা 4 জন এখানে আছি, বাকি সবাই চলে গিয়েছে। তো আমরা এখন আমাদের কার সার্ভিস, অর্থাৎ আমাদের র্যাম্প থেকে নিয়ে, জাহাজ থেকে, এটা র্যাম্প না, এটা জাহাজের, আমরা ডাউন স্টেয়ার্সে আছি। এখান থেকে সরাসরি ইমিগ্রেন্টস আমাদেরকে নিয়ে যাচ্ছে। এই হচ্ছে ফ্রান্সের, ফ্রান্সে নামিনি, তো আমরা ফ্রান্সে কয়েক সেকেন্ডের মধ্যে নেমে যাবো। স্টিল নট। আমরা yes, France, you should say welcome. আমরা এখন ফ্রান্সের মাটিতে আছি, যদিও মাটিতে আমাদের পা পড়েনি, আমরা গাড়িতে আছি। ইয়েস, এখন আমরা ফ্রান্সে আছি। আর ওইটা হচ্ছে আমাদের ক্রুজ শিপ ব্রিটানি ফেরিস, ওই যে ওইটা। আমরা ইমিগ্রেন্টস ক্রস করলাম। এটা হচ্ছে ফ্রান্সের পোর্ট এরিয়ার ইমিগ্রেন্টস ক্যান ইন্টারন্যাশনাল পোর্টে। আমরা এখন ট্যাক্সি জন্য অপেক্ষা করছি। আমরা জিজ্ঞাসা করব যে কোনো ট্যাক্সি যায় কি না ডিরেক্টলি প্যারিসে অথবা নিয়ারেস্ট ট্রেন স্টেশনে, যেখান থেকে আমরা সরাসরি যেতে পারবো আমাদের গন্তব্যে। সো টিল দেন আমাদের সাথেই থাকুন।